একাই ব্যস্ত আছে আমি এই জায়গা, কেউ কিছু বলতেছে না এই জায়গা, প্যান্ট খুলতেছে আমি এই যে লোকগুলা ছেলেটাকে মারে ঢিল কথা মারছে, ঢিল মারে নাই, কোনো ঢিল মারা হয় নাই স্যার। এই জায়গা আমরা আসি দাঁড়াই, আমি একাই সব বোতলগুলো নিয়ে আসি। এই যে বস্তির লোকগুলো এখানে মুখ দেখতেছে, বস্তির লোকগুলো বোতল আছে নাকি খালি বোতল করে নিয়ে আসি। একজন বসে ছিল এই জায়গা, মাল বিক্রি গলির মধ্যে হয় আপনার 2 নম্বর গুমটি থেকে স্টেশন বাজারের মধ্যে। ভাই পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, পিছনে ওই জায়গাটা আমি চেষ্টা করে জয়সিসি আসবে, জয়সিসি আসবে, জয়সিসি আসবে চেষ্টা করেছি আমি। স্কিল মারো ভিডিওটা আরে আমি তো এখানে মারতেছি, তুমি ওখানে মারো না। আমি ডিটেল করেন, ডিটেল করেন, তারপর দেখাচ্ছেন। যাচ্ছি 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 দেখা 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 রেল লাইনে মাল খায় ফেলা হয়, ঠিক আছে দেখাও দেখাও। এইদিকে ঘাটিটা আছে দাদা, এই যে মুক্তির বোতলগুলো খুচরা এইদিকে, এই যে মুক্তির বোতল, এই যে এই যে ভালো মতন দেখো এইদিকে, এইদিকে এই যে গেলাম তো আছে, এই যে আরে মা ছেলে আছে ও স্যার, এখানে কোনো মুক্তির বোতল লোক আছে না, আমি একা সব চ্যানেল হ্যাঁ দারু খায় আছে বলে আমি এগুলো করছি। আমি তো করে তোর মতো তো সবাই করছে এরকম ঘটনাটা কি দেখলেন? কি হয়েছিল, আমি একখানে পোস্টে ডিউটি করতেছিলাম আজকে মহিলা হিসেবে উপলক্ষে। ওইখান থেকে আমাদের ট্রাফিক থেকে ওই ছেলেটা ফোন করলো, স্যার এই ব্যাপার এখানে এরকম এরকম ঘটনা, কী ঘটনা? স্যার এরকম জটলা লেগে মালের বোতল থেকে কার মাথা ফাটিয়ে দিয়েছে, কার মাথা ফাটিয়ে দিয়েছে। এবার এখানে যখন আসলাম দেখি জটলা ওই ছেলেটা কতগুলো ফোরেক্সের বোতল সামনে রেখে একা দাঁড়িয়ে আছে, পরে দেখি লাত মেরে ফেলে দিল। তখন এখান থেকে এদের লোকরা বললো যে এখানে এরকম কী ব্যাপার, কে বোতল ভেঙে কার মাথা কাটিয়ে দিয়েছে, সে হাসপাতালে ভর্তি আছে। কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা? তারপরে এইবার থানার মোবাইল গাড়িটাকে ফোন করা হলো, ওরা আসলো। আপনারা কি ব্যবস্থা নেবেন এরকম? এবার থানার থেকে যা ব্যবস্থা নিবে। আপনার নাম আর কি দায়িত্ব আছে? আমি ট্রাফিকে আছি, আমি ট্রাফিকে আছি। নাম আপনার? আমার নাম অসিত চৌধুরী।